কাউকে অন্যায়ভাবে কষ্ট দিচ্ছেন? দিন। কাঁদাচ্ছেন? কাঁদান। তবে এতটাও কষ্ট দিবেন না যাতে সে প্রার্থনায় বসে আপনার দেয়া দুঃখ কষ্টের কথা ভেবে অঝরে কেঁদে ফেলে। প্রকৃতি আপনাকে সাময়িক ছাড় দিলেও ছেড়ে দেবে না কখনোই। প্রার্থনায় বসে ঝরা অশ্রুবিন্দুর হিসেব সৃষ্টিকর্তা খুব কড়াকড়িভাবেই রাখেন। সময় এলে সুদ সমেত ফেরত দিয়ে দেন। তিনি কারোর হিসেব অপূর্ণ রেখে পৃথিবী থেকে নেন না। কাউকে অন্যায়ভাবে কষ্ট দিয়ে, দুঃখ দিয়ে, অপমান করে হয়তো সাময়িকভাবে জিতে যেতে পারবেন, কিন্তু এর হিসেব আপনাকে চুকিয়ে যেতে হবে। কষ্ট পেতে হবে, দুঃখ পেতে হবে, ঠকতে হবে, অথবা অন্য কারোর কাছে অন্যভাবে। তাই জীবনে আর যাই হোক, কখনো দীর্ঘশ্বাসের কারণ হবেন না। দীর্ঘশ্বাস বড় ভয়ানক জিনিস। মানুষ মানুষকে ক্ষমা করে দিলেও দীর্ঘশ্বাস কখনো ক্ষমা করে না। সবসময় অভিশাপ দিতে হয় না, আর প্রিয় মানুষকে অভিশাপ দেওয়াও যায় না। তবে রুহের হাই বলে একটা কথা আছে না, যাকে আমরা বলি রিভেঞ্জ অফ নেচার। যা ছিল, আছে এবং থাকবে। প্রকৃতি তার নিজস্বতায় আজ না হয় কাল প্রতিশোধ ঠিকই নিয়ে ফেলবে। আপনি কাউকে ঠিক যতটুকু কষ্ট দিয়েছেন, ততটুকু না হলেও তার কিছুটা অংশ আপনাকে পৃথিবীতেই ভোগ করে যেতে হবে। এই সত্যটা একদিন আপনি ঠিক উপলব্ধি করতে পারবেন।